হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রিয়া চলে আসলাম অ্যানাদার ব্লগ নিয়ে আপনাদের সাথে। তো আমার ভিডিও দেখে বুঝতেই পারছেন যে আমি ট্রেনে আছি এবং ট্রেনের যে সাউন্ডটা আছে সেটা আমি মিউট করিনি, সেটা আমি রেখেছি আপনাদেরকে শোনানোর জন্য। আর দেখতেই পাচ্ছেন যে আমি হাত দিয়ে একটু ট্রেনের বাইরে বাতাসে একটু দুষ্টামি করতেছি। অ্যাকচুয়ালি হচ্ছে আমার ভালো লাগে। আর আমার সাথে আমার মেয়েও আছে সামিরা, ও মানে জানালা দিয়ে হাত দিয়ে বের করে অনেক দুষ্টামি করতেছে। আসলে আমাদের মা মেয়ের কিছু মুহূর্ত আমি হচ্ছে ক্যাপচার করে রেখেছি, এগুলো হচ্ছে আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে। তো আমরা আজকে লাস্ট দিন, আমরা চিটাগাং থেকে ঢাকা চলে যাচ্ছি। এর মধ্যে হচ্ছে যে মানে অনেক সকালে 7টা বাজে ট্রেনটা ছেড়েছে। তো আমরা অলমোস্ট 12টা সাড়ে 12টার মধ্যে গিয়ে ঢাকায় পৌঁছিয়ে যাব। তো সাথে আছে আমার ভাইয়া এবং ভাবি এবং আমার ভাতিজা। তো যখন আমি নোয়াখালী যাই তখন আমি আর আমার ভাইয়া আর সামিরা ছিলাম। তো আসার পথে ভাবিকে নিয়ে আসতেছি। তো এই যে যখন আমি জার্নি করি, আমি আগেই বলেছি আমি খুব সিম্পল একটা লুকে থাকি। তো ট্রেনে সবাইকে দেখালাম যে যার মতো করে ঘুমাচ্ছে, যেহেতু এটা সকালের ট্রেন। তো বেশিরভাগ মানুষই ঘুমিয়েছিল, আমিও মাঝখানে অনেকক্ষণ ঘুমিয়েছি। এটা হচ্ছে সকালের দিক থেকে আমি মানে ভিডিও করেছি যখন ট্রেনে উঠেছিলাম। আর ট্রেনের জানালার পাশে আমার বসতে ভালো লাগে, যে কোনো সিটি নেক না কেন, কিন্তু আমাকে জানালার পাশে বসতেই হবে, কারণ আমার জানালার পাশে না বসতে আমার ভালো লাগে না। আমি চুল খুলে বাইরে যে বাতাসটা আসে সেটা উপভোগ করি। তারপর হচ্ছে কানে হেডফোন লাগিয়ে গান শুনি, বাইরের দিকে তাকিয়ে থাকি, ছবি তুলি, এগুলো করে হচ্ছে আমি ট্রেনে বই পড়ি। যখন আমি আনমেরিড ছিলাম, যখন আমি ট্রেনে জার্নি করতাম, তখন হচ্ছে অনেকগুলো বই নিতাম। আসার সময়ও বই পড়তাম, যাওয়ার টাইমেও বই পড়তাম যখন নানুর বাড়িতে যেতাম নোয়াখালীতে। তো এখন হচ্ছে যে আমার ভাইয়ার শ্বশুরবাড়ি থেকে আমরা ব্যাক করতেছি চট্টগ্রাম থেকে ঢাকা। এতদিন চিটাগাংয়ে ছিলাম, চিটাগাংয়ে অনেকগুলো ব্লগ আপনারা দেখেছেন। তারপর নোয়াখালীতে ছিলাম। তো ফাইনালি আমরা হচ্ছে মানে চলে আসতেছি, সবাইকে অনেক মিস করতেছি, ভালো লাগতেছে, মনটা অনেক খারাপ। 10 দিন সবাই একসাথে ছিলাম, মজা করলাম, মাস্তি করলাম, ঘুরলাম ফিরলাম, বিয়ে শাদি খেলাম। বাট আসার টাইমে মনটা খুব খারাপ ছিল। তো ঢাকায় যাওয়ার পরও হচ্ছে খুব খারাপ লাগবে অনেক। আর ট্রেনের পাশে বসে আপনার সবুজ প্রাকৃতিক দেখতে, তো বলতে কী বলে বোঝাবো, যারা সবুজ গাছপালা প্রাকৃতিক পছন্দ করেন তাদের কাছে তো এই ভিউগুলো অনেক ভালো লাগবে। তো আমি অনেকগুলোই দেখেন, আকাশটা দেখেন, নদীটা দেখেন, মানে জাস্ট ওয়াও একটা ভিউ। বাট মানে আমি যদি পারতাম নেমে ছবি তুলতে পারতাম, বাট মানে ছবি তুলতে তো পারবো না। তো জাস্ট হচ্ছে আমি ভিডিও করে রাখলাম, মানে ক্যামেরাটা অন করে। তারপর অলমোস্ট আমরা হচ্ছে এখানে প্রায় অর্ধেক রাস্তায় চলে আসছি। এখন বাজে হচ্ছে 9টা সাড়ে 9টা এরকম, মানে হাফ টাইম চলে গেছে। তো এর মাঝখানে আমি আবার একটা ঘুম দিয়ে উঠলাম। ঘুম থেকে ওঠার পর ট্রেনে মানে ভাইয়ার শাশুড়ি আমাদেরকে অনেক খাবার দিয়েছিল, বাট তেমন একটা খাওয়া হয়নি। আম দিয়েছিল, সাথে নুডলস রান্না করে দিয়েছিল, চিপস দিয়ে দিচ্ছিল, বাট তেমন একটা খাইনি। তো অলমোস্ট আমরা ঢাকায় পৌঁছে গিয়েছি। এখন মেবি এটা হচ্ছে আপনার তেজগাঁওতে আছি আমরা। একটু পরে হচ্ছে আমরা নেমে যাব। তো ভাইয়া সব কিছু গোছগাছ করতেছিল, ট্রেনে যেভাবে রেখেছিল ব্যাগ ট্যাগ লাগে যেগুলো ঠিকঠাক করতেছিল, আর আমি ভিডিও করতেছিলাম যেহেতু নেমে যাব। মানে ফাইনালি আমরা ঢাকায় চলে আসছি। কিন্তু আমার চট্টগ্রামে যে আমার খালামুনি আছে, তারপর হচ্ছে আমার বেআইন, তারপর হচ্ছে যে ওনার নতুন বউ, সবাইকে মনে করতেছিলাম, মিস করতেছিলাম। তো অনেক জার্নির পরে আমরা নেমে গেছি ট্রেন থেকে। তো এই ট্রেনে করে আমরা এসেছিলাম। ভাইয়া হচ্ছে কুলিকে দিয়ে হচ্ছে ব্যাগ ট্যাগ ঠিক করতেছিল, আমি মানে ভিডিও করে আস্তে আস্তে হাঁটতেছিলাম সামিরাকে নিয়ে। সামিরা বেচারা গ্রামে থেকে চিটাগাঁয়ে থেকে অনেক টায়ার্ড হয়ে গেছিলো, 2টা বাচ্চাই টায়ার্ড। আর হচ্ছে ও অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। ও তেমন একটা জার্নি করলে হচ্ছে হাড় নষ্ট হয়ে যায়, কেমন জানি কঙ্কাল কঙ্কাল লাগে, রোগা রোগা লাগে বাচ্চাটাকে। তো ওর মামির সাথে হাঁটতেছিল। আমার ভাতিজাটাও খুবই টায়ার্ড, ও ঘুমিয়ে গিয়েছে। ও মানে মানে অনেক দিন পর ঢাকা আসতেছে, মানে 2 মাস 2.5 মাস পর, কারণ এর আগে ও বাবার বাড়িতে নানুর বাড়িতে বেড়াতে গিয়েছিল, তখন বিয়ে টিয়ে খেয়ে একবারে দাদুর বাড়ি আসতেছে। তো আমি সামনে আগাচ্ছি, আবার জানি না কবে আসবো হচ্ছে এই কমলাপুর রেল স্টেশনে, আবার কবে যাব নোয়াখালী, আবার কবে যাব চট্টগ্রাম, জানি না, বাট সবাইকে অনেক মিস করতেছিলাম। তো ফাইনালি আমরা হচ্ছে সামনের দিকে আগাচ্ছি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই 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 হচ্ছে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এবং তখন হচ্ছে ভাইয়া হচ্ছে তিহানকে নিয়ে নিছে। সামিরা হচ্ছে যে নামার পর দেখেন ওকে খুবই টায়ার্ড লাগতেছে, ও হচ্ছে নাচ গান করতেছে, ওর মতো করে যাচ্ছে, আবার হাই দিচ্ছে।
তারপর হচ্ছে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব এখনও করেননি একটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে আমার ভিডিও এতটুকু পর্যন্তই, সামনে গিয়ে আমরা হচ্ছে সিএনজি নিয়ে বাসায় চলে যাব, সেগুলোর ভিডিও আর করিনি কজ অনেক টায়ার্ড ছিলাম আর ভালো লাগতেছিল না, তাই হচ্ছে আমি এতটুকু পর্যন্তই আমি ভিডিও করেছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। টাটা, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। আর ব্লগ দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ।